প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি, আর এখানে গোটা মশলা নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি এখানে, আর ধনেপাতা কুচি নিয়েছি। আর এখানে একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল দিয়েও এই খাসির মাংস রান্না করতে পারেন। আর এখানে 5টি এলাচ, 5টি লবঙ্গ এবং 3টি দারচিনি দিয়ে দিচ্ছি। এবং 3টি তেজপাতা দিয়ে দিব। এখন এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ এবং মরিচটা একসাথে মেখে নিয়েছি, তাই এক্সট্রা করে আর হলুদ দিতে হবে না। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব 5 মিনিট। এখন এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ নিয়েছি 8-9টির মতো নিয়েছি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি খাসির মাংসগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই খাসির মাংসটা আপনার নানের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারেন গরম গরম, আর গরম ভাতের সাথে তো খুবই মজা। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, খুবই মজা হয়েছে এই খাসির মাংসটা। এখন আমি ঢাকনা দিয়ে 15 মিনিট রান্না করে নিব।
পর ফিরে আসলাম। খাসির মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই খাসির মাংসটাই মাখা মাখাভাবে রান্না করেছি, খুবই মজা হয়েছে এই মাংসটা। এখন এটা আমি 5 মিনিট চুলার উপর রেখে নামিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল আমার ছাগলের মাংস রান্না। এটি যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। যাদের রেসিপি ভালো লেগেছে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।